আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা হারভেস্ট করব। কেরাকা কি কি হারভেস্ট করব? হেল্প কর প্লিজ, আসো। আমরা ফার্স্টে কর্জেট হারভেস্ট করে নেব। এটা ইজি নাও। বিসমিল্লাহ। এবার আমরা আমাদের শসা হারভেস্ট করব। এই শসাগুলো পিকল শসা, বাট এগুলো ছোট সাইজের হয়। বাট আমার শসা গাছের শসাটা ভালোই বড় হয়ে গিয়েছে। আর এখানে একসাথে 2টা শসা হয়েছে। আমি খুবই টেনশনে ছিলাম ফার্স্টে, আসলে কি হবে শসাগুলো। না, এগুলো হয়েছে, আর এগুলোর সাইজ একদম ঠিক আছে। আর এখন হারভেস্ট করব পুঁইশাক। আমার পুঁইশাক গাছটা খুব একটা বড় না, বাট স্টিল আমি হারভেস্ট করে ফেলতে চাচ্ছি, কারণ পুঁইশাক আমি খাই না, শুধু আমার হাজব্যান্ডই খায়। সো এই জন্য ভাবলাম যে অল্প অল্প করে খেয়ে ফেললে নিচের গাছগুলো বাড়তে সুবিধা হবে, তাই এগুলো কেটে ফেলেছি। আর এবার আমি পুঁইশাকগুলো যে লাগিয়েছি, এগুলোর পাতাগুলো খুবই বড় হয়েছে, মাশাআল্লাহ। এবার আমার পুঁই শাকের পাতা অনেক বড় হয়েছে, এটা দেশিটা তো তাই।